সুন্দর জীবন্ত ফুলগুলো ফুটে আছে, ইচ্ছা করে ফুলগুলো ছুঁয়ে দেখি। স্বামীকে আবদার করলাম ফুলগুলো এনে দাও। কিসের ফুল তোমার? রাস্তাঘাটে যাই দেখো বাচ্চাদের মতো বায়না করো, কোনো ফুল দিতে পারবো না, বাসায় চলো। দেখলেন তো তার ব্যবহার, সবসময় এমন করে। কি এমন চেয়েছিলাম? একটা ফুলই তো চেয়েছিলাম, সে এনে দিবে না। কি হলো, দাঁড়িয়ে আছে কেন? চলো বাসায় চলো। এইসব ন্যাকামো আমার ভালো লাগে না, অসহ্য হয়ে যায় তোমার এসব ন্যাকামো পাগলামিতে। আমার ভালোবাসাটা সে বুঝলোই না, আসলে সে তো আমাকে ভালোই বাসে না, কি করে বুঝবে? গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে। আমার বউটা কি ভেবেছে আমি তাকে ভালোবাসি না, আমি আনরোমান্টিক? আর এই গাধা, আমি যে তাকে কতটা ভালোবাসি সেটা তো তুমি নিজেও জানো না। সামান্য ফুলই তো চেয়েছো, তুমি চাইলে আমি তো পুরো দুনিয়ার ফুল গাছ তোমার পায়ের কাছে এনে দিতে পারি। আমি গাছে উঠতে পারি না, কিন্তু আজ সাহস করে আমি গাছে উঠে পড়লাম, কারণ নিচ থেকে ফুল পাড়ার মতো তেমন কিছু ছিল না। কিন্তু বউটা যে আবদার করেছে তার ফুল লাগবে, তাই নিজের ভয়ভীতি দূর করে তার জন্য ফুল নিয়ে আসলাম। ইস, না জানি আমার লক্ষ্মী বউটা ফুলগুলো পেলে কতটা খুশি হয়। সে যখন ফুলগুলো হাতে নেবে মনে হবে যে দুনিয়ার চাঁদ হাসতেছে, আর তার হাসি মুখটা দেখলে আমার থেকে খুশি আর কেউ হবে না। আমার বউটা এখনো হাসে না কেন? তার হাসিটা দেখার জন্য যে আমার কলিজাটা হাহাকার করে ওঠে। ও, সে হেসেছে, আকাশের চাঁদ হেসেছে। আমার কলিজা ঠান্ডা হয়ে যায় তার হাসিটা দেখলে। এরকম স্বামী যেন প্রত্যেকটা নারীর ভাগ্যে জোটে। আমি সামান্য একটা ফুল চেয়েছিলাম, আর সে পুরো ফুলের ডালটা নিয়ে এসেছে। আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান স্ত্রী যে এরকম একজন স্বামী পেয়েছি। ইস, সে তো পায়ে ব্যথাও পেয়েছে, না জানি তার কত কষ্ট হয়েছে। এই হচ্ছে আমার স্বামী। এমন স্বামী যেন কারোর জীবনে না আসে। আমি খুব চঞ্চল, কিন্তু আমার স্বামী না খুব গম্ভীর। চারদিকে কত সুন্দর। কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু? তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল, আর আমি 80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ? এসব বাবাদের কি করতে হয় জানেন? মোবিলে চুগে পুরা দিয়ে খাবড়াতে হয়। এভাবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে আনতে তোমার লজ্জা করলো না? শুনুন কাকু, বাঙালিরা আর যাই করুক না করুক, জমিয়ে লাইনটা মারতে